থেকে এসেছেন? আমি এসেছি সাউথ কলকাতা। আর এমনি আপনার কি প্রবলেমটা এখানে? যে প্রবলেম বলতে ঘাটটা খুব স্টিপ আর সোজা করতে হয় না, মানে এর উপরে আর তাকাতে পারছি না। আচ্ছা, খুব ভালো না। ও ঘরে ব্যথা। আচ্ছা, কাল আপনার তো একটা সেশন এখনো হয়নি, একটা সেশন আমি করে নিই, তারপরে আপনি বলবেন আপনি কিরকম আছেন। মোটামুটি 3-4টে সেশন করতেই হবে, নাহলে এটাকে পুরোপুরি সারাতে হবে না। আপনি এক্সরে বা কিছু নিয়েছেন? ঘাটটা ঘোরাতে পারেন না? ঘোরাতে এখনই কতদিন কষ্ট হচ্ছে। এখনই কষ্ট হচ্ছে। দেখুন, যেহেতু এক্সরে প্লেট সেভাবে এপিল্যাটারালে সেরকমভাবে কিছু দেওয়া নেই, কিন্তু সার্ভাইকাল স্পাইনাল স্পন্ডিলাইটিস আছে, সেটা দিয়ে দিই। তো আপনারা এটা একটু দেখে নিই। আমি একটু দেখে নিই। এটা কাট কর। আচ্ছা, লাগছে না, একদম লাগছে না। মাথাটা এটা সোজা হচ্ছে না? ইয়ে লাগছে। লাগছে। আচ্ছা, হাত আর উঠছে না। দেখেছেন এখানে আপনার ক্র্যাক হচ্ছে, দেখি এগুলো সব স্টিফ হয়ে গেছে আপনার সার্ভাইকেলের জন্য। একটু দূরে যান, দূরে যান, দূরে যান। আপনি লাগলে আমাকে বলবেন। হ্যাঁ, লাগছে, লাগছে। ঠিক আছে, অসুবিধা নেই তো? না। ক্র্যাক হলো, এবার আপনি একটু হাঁটুন তো, একটু মাথাটা সোজা করে হাঁটুন। এবার দেখুন তো কতটা আপনি লাগাতে পারছেন। হ্যাঁ, ওখান থেকে অনেকটা বেশি। হ্যাঁ, আগের থেকে অনেকটা অনেক হয়েছে। 50% হয়েছে না 30%? 40%। 40% ঠিক হয়েছে। আচ্ছা, ঠিক আছে, এবার বসুন। মাথাটা আপনাকে একটু সোজা করে হাঁটতে হবে। এবার আমরা মাথাটাকে সোজা রাখবেন, নাহলে কিন্তু প্রবলেম আবার হবে, কারণ পশ্চার অনেকটা ডিফারেন্স আছে। ঠিক আছে, এখন ফ্রি লাগছে তো? অনেকটা ফ্রি? অনেকটা ফ্রি তো? ঠিক আছে, থ্যাংক ইউ। যার থেকে প্রবলেমটা ছিল, মাথা সোজা। নর্মাল। স্টিপ করে রাখবেন না, নর্মাল রাখবেন। ঠিক আছে, মাথাটা সোজা করুন, একবার পিঠটা সোজা। মাথা বডি সোজা, বডি সোজা। হ্যাঁ, ঠিক আছে, এবার হ্যাঁ, এবার ঠিক আছে, তুই তো মাথা হাট
উল্টে যান, আপনি উল্টে যান। হাত দুটো আপনি নর্মাল রাখুন, মাথাটা একটু নর্মাল রাখুন। হ্যাঁ, এবারে একটু সাইড হয়েছে। হ্যাঁ, কি হলো? হ্যাঁ, একটু রাখবেন এবং ওটা সাইড হয়েছে। জায়গাটা জ্যাম ছিল প্রচন্ড। আপনি আপনি এই দিকটা চলে আসুন, পাটা ভাত করুন, হাত দুটো এরকম রাখুন এবং লস করে দিন, টাইট করে দিন, হাতটা টাইট করে লাগান, এই হাতের সাথে এটা লাগান। আচ্ছা, এবার আপনি ওই পাশটায় চলে ঘুরে যান, এইদিকে ঘুরে যান। ট্র্যাক প্যান্ট করে আসবে, এটা নিচের পাটা সোজা, এটা ভাত, সোজা ভাত। হাত দুটো আটকে রাখবেন ভালো করে। ব্যাস। আপনি এখন কেমন আছেন? আপনার তো 4টে সিটিং হয়ে গেল, এখন কেমন আছেন? না, 4টে সিটিং মানে যেটা ছিল আমার প্রবলেম সেটা সলভ হয়ে গেছে, মানে এখন পুরোটাই ক্লিয়ার। আপনার ঘাড়ে যে প্রবলেমটা ছিল, না, ঘাড়ের প্রবলেমটা নেই। ঘাড়ের প্রবলেম একদম নেই, আপনি মাথা ঘোরাতে পারছেন, হ্যাঁ, আর আগে মানে নর্মাল জীবনে ফিরে এসেছেন তো, তাহলে একদম পুরোপুরি আপনি হ্যাপি তো? হ্যাপি। ওকে।